Dakop Upazila is nested in the coastal region of Khulna. It is also known for being particularly vulnerable to natural disasters, including cyclones and flooding. With its remote location, navigating around Dakop can be difficult. ADRA Bangladesh is steering the community empowerment project in Dakop to improve the livelihood of the vulnerable community. In the quiet and serene countryside, Gandari Shadar has taken control of her destinies. She found success and independence through good rearing. আমি গান্ধারী সর্দার। আচ্ছা, আমি জীবন্তিকা উন্নয়নের একজন সাধারণ সদস্য। আমার আছে ADRAয় ঢোকার আগে আমার যে আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য আমি অনেক কিছু করতে পারিনি। সমিতিতে আমার অনেক সময় আগে আছে সাধারণ কোনো আর্থিক কোনো টাকা পয়সা, ছেলে মেয়েদের টাকা পয়সা, খাবার দেওয়ার কিছু দিতে পারতাম না। Gandari was pleased to receive goods from CAP Khulna of ADRA Bangladesh, which brought her some much appreciated benefits. 2021 সালে আমি ছাগল পাই। ছাগল আমার ADRA বাংলাদেশ থেকে ছাগল বিতরণ করে। সেই ছাগল থেকে আমি দুটো ছাগল দেওয়ার পরে আমি অনেকটা খুশি হই, কারণ আমার একটা সম্পদ। এই সম্পদ থেকে আমি অনেক কিছু সংসারের আর্থিক সমস্যা মেটাতে পারি। 2023 সালে আমি 3টে ছাগল বিক্রয় করি। 3টে ছাগল দেয় আমার 10,000 টাকা। 10,000 টাকা থেকে আমি আমার কিস্তি বেঁধে যায়, সেজন্য কিস্তি ছাড়াই। আর কিছু টাকা থেকে গেলে আমার সংসারে আর্থিক সমস্যা, এতে আমি খরচা করি। এতে আমার পাশাপাশি সুন্দরভাবে দিনটা কাটে যায়। এরপর 24 সালে আমি আরো দুটো ছাগল বিক্রি করি। সে দুটো 6,000 টাকা। ADRA বাংলাদেশ আমাকে যে ছাগল দুটো দিয়েছে, এই ছাগল থেকে আমি অনেকটা খুশি, কারণ আমার আগে অবস্থা খুব খারাপ ছিল। এই ছাগলের দিয়ে আমি এনাদের পাশাপাশি এখন আমার একটা সম্পদ, মনে করি আমার একটা সম্পদ। এই সম্পদের বলে আমার অনেকটা বল আছে। In keeping with the project sustainability plan, CAP Khulna have passed 11 goals from one member to another, fostering a spirit of community and shared prosperity. 23 সালে যে আমি দুটো ছাগল বিতরণ করেছি, সে দুটো ছাগল দুটো দলে, একটা 8 নম্বর দলে বিতরণ করেছি, একটা 4 নম্বর দলে বিতরণ করেছি। এই ছাগল আমাদের আশার আলো। এতে আমাদের অনেক আর্থিক সমস্যা মেটাবে। এতে আমরা বুঝতে পারি যে এই ছাগল যদি আমরা পালন করি, তাহলে আমাদের আর্থিক সমস্যা মেটাবে। ভবিষ্যতে আমাদের এই 5টা থেকে 2 থেকে 5টা হয়েছে, আরো 5টা হয়তো বানাতে পারবো। এই জন্য আমাদের আরো প্রশিক্ষণ দরকার। যখন 2 থেকে 5টা বানাতে পারেছি, তখন আরো 5টা বানানোর জন্য চেষ্টা করব। This has been a story of resilience, hope and empowerment. With the support of the CAP of ADRA Bangladesh, Gandari's journey has taken a profound turn, one that promises to break the cycle of poverty. We can change our life together.